হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো ভিউয়ার্স, সাইফুল খামারের ইউটিউব চ্যানেল থেকে আপনাকে জানাই সুস্বাগতম। আর আজকে নতুন আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগে আপনারা কিন্তু আমার খামারের নতুন যে তৈরি করার যে ভিডিওটা, ওটা অবশ্য আপনারা অনেকেই দেখেছেন। আর এটা হচ্ছে আমি আজকে নতুন খামারে কিন্তু ছাগল উঠাইছি। তো এই যে দুইটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা ছাগল আমি অলরেডি আমার নতুন খামারে উঠাইছি। আর ছাগল পালন করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ঘাস। আর ঘাস যদি থাকে তাহলে আমরা জানি বা ইউটিউবে আমরা অনেক ভিডিও দেখছি যে যদি ঘাস খাওয়ানো যায় তাহলে ছাগলের খরচটা অনেক কম হবে। তো এখানে আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ফেলানো থাকে আমার মানে বাড়ির পাশে একেবারেই। তো সেই জায়গা থেকে যে ঘাসগুলো আমি আসলে পাবো সেখান থেকে আমি কিন্তু ইচ্ছা করলে প্রত্যেক দিন 10 থেকে 12টা ছাগলের খাদ্য কিন্তু এখান থেকে আমি জোগাড় করতে পারবো। তো এই দিক দিয়ে দেখতে গেলে আমার কিন্তু খরচটা অনেক কম হবে। বা আমি যে নতুন দুইটা ছাগল কিনছি এই জন্য করে আমি আজকে ভিডিও দিচ্ছি আর আপনারা দেখতেছেন, আসলে কিন্তু ব্যাপারটা আমার ওটা না। আমি খামারও করছি এবং এটা হচ্ছে নিজেরই চ্যানেল। তো এখানে আপনি প্রত্যেক দিন একটা করে ভিডিও পাবেন যে আমার খামারে আমি কিভাবে কি করতেছি, আসলে কয়টা ছাগল উঠাইতেছি বা ছাগলকে কি খাওয়াচ্ছি, কোন ধরনের খাদ্য খাবারগুলো তাদেরকে দিলে ভালো হবে, এগুলো আমরা অলরেডি কিন্তু ইউটিউবেও দেখি। তবে একটা বিষয় হচ্ছে কি, আমরা যেগুলো দেখি এইগুলো কিন্তু প্রতিবেদক চ্যানেল থেকে দেখি, কারণ এইখানে তারা হয়তো একদিন যে কোনো একটা চ্যানেলের ভিডিও দেখায়, আর যাদের নিজস্ব চ্যানেল আছে তারা কিন্তু খুবই কম ভিডিও দেয়। আর এইখানে আরও দেখতে পাচ্ছেন যে ছাগলগুলোকে আমি মাঠের মধ্যেখানে পানিতে নামিয়ে দিয়েছি, এখানে কিন্তু তারা খাইতেছে। ভাই একটা জিনিস হচ্ছে, ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা বৈশিষ্ট্য আছে যে তারা কম বেশি রোগ হয়, আর আমরা দেশি ছাগলের মতো ব্ল্যাক বেঙ্গলটা তো আসলে দেশি, তো সেটা আমরা নিজেদের মতো করে পালন করতে পারি। আর আমার খামারের এই সামনের দিকটা আসলে আমি নেট দিয়ে ঘিরে দিয়েছি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই যে আমি যতটুকু পারবো আপনাদেরকে চেষ্টা করব যে ভালো কিছু দেওয়ার জন্য, আমার কাছ থেকে যেন আপনারা একটু হলেও উপকৃত হন। এবং আমি নিজে চেষ্টা করব যে আমি যদি নিজে কিছু করতে পারি তাহলে আমার যত ভিউয়ার্স ভাই ব্রাদার আছে তারাও যেন কিছু করতে পারে। ভাই একটা জিনিস হচ্ছে, আমরা আবেগে পড়েই কিন্তু ফার্স্টে আমরা খরচ করে ফেলি। আমরা বেকার ছেলেবেলে অনেকে আছে যে টাকা নেই, বাপের কাছ থেকে টাকা নিয়ে কিন্তু আমরা এই ধরনের কাজকামগুলো করে থাকি। তো ভাই আমি বলি যে হ্যাঁ, আপনি টাকা নেন, নিয়ে অল্প অল্প করে শুরু করেন। একটা জিনিস যে ফার্স্টে আমাকে ঘাস লাগাতে হবে বা আমার এতগুলো জমির প্রয়োজন, আসলে কিন্তু এমন ধরনের কিছুই না। আপনি প্রথমে দুইটা একটা দিয়ে শুরু করবেন এবং আপনি সেইখান থেকে চেষ্টা করবেন যে আরও বেশি কিছু বাড়াতে পারবো বা বাড়াবো। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার পরক্ষণে ভবিষ্যতে হলেও একটু উপকারে আসতে পারে।